Hello and welcome to my channel The Baking World. রেড ভেলভেটের জার কেকটা তো আমার চ্যানেলে তোমরা আগেই দেখেছো। আজ আমরা বানাতে চলেছি রেড ভেলভেট টাপ কেক। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই রেড ভেলভেট টাপ কেকের ভিডিওটা। আমি এখানে একটা হাফ কেজি রেড ভেলভেট কেক বানিয়ে সেটার ভালো করে মিহি ক্রাম বানিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা নিয়ে নিয়েছি আমুলের চিজ ক্রিম আর তার সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ হুইপিং ক্রিম। আমি এখানে ট্রোপোলাইটের প্রিমিয়াম হুইপিং ক্রিমটা ইউজ করে নিচ্ছি। তোমরা যে কোনো কোম্পানির হুইপিং ক্রিম ইউজ করতে পারো, কিন্তু খেয়াল রাখতে হবে তাতে যাতে অ্যাটলিস্ট 30% ফ্যাট পার্সেন্টেজ থাকে। এবার আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা বিট করে নিচ্ছি। ক্রিমটা ঠিক ততক্ষণ বিট করে নেব যতক্ষণ আমাদের ক্রিমটা এরকম একটা পিক ফর্মে না চলে আসে। তারপর এখানে আমি একটা কেকের টাব নিয়ে নিয়েছি, যেটাতে আজকে আমাদের টাব কেকটা অর্গানাইজ করব। এরকম কেকের টাব কিন্তু তোমরা যে কোনো বেকারি র মেটেরিয়ালসের দোকানে পেয়ে যেতে পারো। আমি এই বক্সগুলো সেলিং পারপাসে কিনেছিলাম। তোমরা বাড়িতে ট্রাই করার জন্য যে কোনো প্লাস্টিকের টিফিন বক্স বা স্টিলের টিফিন বক্সে এটা কিন্তু বানাতে পারো। আমি একটা স্পুনের সাহায্যে কেকের ক্রামগুলো নিয়ে টাবের মধ্যে একটা ফার্স্ট লেয়ার করে নিচ্ছি। আমার কেকটা যেহেতু সেরকম মিষ্টি ছিল না, তাই একটা বাটিতে আমি 1 চামচ চিনি নিয়ে আগে থেকেই চিনির একটা সিরাপ বানিয়ে রেখেছিলাম। এখন এই চিনির সিরাপটা দিয়ে আমরা কেকের এই লেয়ারটা ভালো করে সোক করে নেব। তোমাদের কেক যদি আগে থেকেই মিষ্টি হয়ে থাকে তাহলে চিনির পরিবর্তে নর্মাল জল বা দুধ দিয়েও কিন্তু তোমরা এই কেকটা সোক করে নিতে পারো। তারপর আমাদের রেডি করা চিজ ক্রিমটা একটা পাইপিং ব্যাগে ভরে নিয়ে নজেলের সাহায্যে আমরা মন মতো ডিজাইন করে নেব। আমি এখানে একটা হোয়াইট চকলেট কম্পাউন্ডকে গ্রেটারে গ্রেট করে রেখে দিয়েছিলাম। এখন এই গ্রেট করা হোয়াইট চকলেটটা আমরা ইউজ করে নেব ফিলিংয়ের জন্য। আর এই গ্রেট করা হোয়াইট চকলেটটা যখন আমরা এক একটা লেয়ারের ফিলিংয়ে দিয়ে দেবো, তখনই কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এই সেম প্রসেস রিপিট করে কেকটা বেশ 3টে লেয়ার আমরা কমপ্লিট করে নেব। একদম উপরের লেয়ারটা একটু আলাদা রকমের ডিজাইন বানানোর জন্য আমরা মাঝখানে একটা দিয়ে দিচ্ছি হার্ট শেপের কুকি কাটার। কুকি কাটারটাকে মাঝখানে রেখে তার চারপাশে দিয়ে দিচ্ছি গ্রেট করা হোয়াইট চকলেট। আর ফাঁকা থাকা হার্ট শেপটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি রেড ভেলভেট কেকের আর একটু রেড ক্রাম। সব শেষে একটা স্পুন নিয়ে ওই কেক ক্রাম আর চকলেটটাকে আমরা একটু সেট করে নিচ্ছি। আর এইভাবে দেখো একসাথে বানিয়ে নিলাম আমরা আজকের রেড ভেলভেট কেকটা। এই ভিডিওটা এতক্ষণ দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই দ্য বেকিং ওয়ার্ল্ড চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই হয়ে গেল ভিডিওর দি এন্ড। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা আর হ্যাপি বেকিং।